Hi friend, this is Hair Max Advanced Care Ultimate Repair Nourishing Hair Max। এর মধ্যে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্টস, যেটা আমাদের ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে হেল্প করবে। আমরা যদি চাই বাড়িতে বসে একটা হেয়ার স্পা করব, তো এই ক্রিমটার দ্বারা কিন্তু আমরা করতে পারি, তার সাথে কোকোনাট অয়েল, হট অয়েল, সেই প্রসেস দিয়ে। তো এটার মধ্যে ফাইটোনিউট্রিয়েন্টস আছে, যেটা আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে হেল্প করবে এই হেয়ার মাস্কটি। এটার পরিমাণ রয়েছে 200 ml এর, ভীষণই ভালো। তোমাদেরকে দেখাচ্ছি, এই রকম একটা ফয়েল পেপারের দিয়ে মোড়া থাকে এবং এর ভিতরে থাকে। তো এটা আমার ইউজে তাই অনেকটা শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই প্রায় শেষ, তবে আমি কিন্তু ফয়েল পেপারটা এখনও একদমই ফেলিনি। তো হেয়ার মাস্কটা পুরো এরকম একটা ইয়ের মধ্যে রয়েছে। তো ভীষণ ভালো এই হেয়ার মাস্কটা, এবং এটা আলটিমেট রিপেয়ারের রয়েছে, হেয়ারকে সফট করতে, নারিশিং করতে এবং রিপেয়ার করতে ড্যামেজ হেয়ারকে ভীষণভাবে হেল্প করবে। হেয়ার এক্স আলটিমেট রিপেয়ারের ফুল রেঞ্জ পাওয়া যায়, যার মধ্যে একটা শ্যাম্পু, কন্ডিশনার এবং একটা হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কটার সাথে আমরা যদি শ্যাম্পু এবং কন্ডিশনারটা ইউজ করতে পারি, তাহলে আমরা সবথেকে ভালো একটা রেজাল্ট পেতে পারি, যেটা হচ্ছে আমাদের হেয়ার স্মুথ করবে, সিল্কি করবে, হেয়ার ড্যামেজ থেকে রক্ষা করবে এবং হেয়ার ফল কমাবে। থ্যাংক ইউ।